টেমু থেকে ফোনের এই ব্যাক কভারটি কিনেছি। আমার একটি পুরাতন মোবাইল রয়েছে যেটির এখন বর্তমানে 8 বছর রানিং চলতেছে, ভিভিউ Y81। এই কভারটি আসলে অফলাইন মার্কেটে বর্তমানে পাওয়া অনেকটা কঠিন, সেজন্য আমি টেমু থেকে কিনেছি। এই কভারটার প্রাইস অনেকটা বেশি, এটার প্রাইস প্রায় 18,000 মতো। যে জায়গায় বর্তমান লেটেস্ট ফোনের কভার গুলো 10,000 ভিতরে পাওয়া যাচ্ছে, যেমন ধরো রেডমি নোট 13, 14 বা S20 FE, S23, এই ধরনের মডেল গুলোর অনেক কম দামে ভালো কভার পাওয়া যাচ্ছে। বাট পুরাতন এই মডেলটির কভারটি অনেক বেশি প্রাইস। এই কাভারটি মোটামুটি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। এটির আশা করা যাবে না এই কালারটি উঠে যাবে, ভিতরে সাদা যে অংশ ওটি দেখা যাচ্ছে ওকে আছে। বাট এই চার্জিং এর একটু সমস্যা হচ্ছিল, চার্জিং ঠিক আছে, এই অংশটি একটু কেটে নিয়েছিলাম আর কি, আর বাকি সব ঠিক আছে।